এটি একটি নাক ডাকা বন্ধ করার অ্যান্টি স্নোরিং ডিভাইস। আপনারা অনেকেই ঘুমের ঘোরে নাক ডাকেন। নাক ডাকার জন্য আপনার পাশের ব্যক্তির ঘুম হয় না। তো এইরকম একটা পেরেশানিতে আছেন, অনেক কিছু ট্রাই করছেন, কিন্তু আপনার নাকের যে শব্দটা, সেই শব্দটাকে আপনি সাইলেন্ট বা নাক ডাকা শব্দটাকে আপনি বন্ধ করতে পারতেছেন না। তো এই ছোট্ট ডিভাইসটি দেখতে খুবই চমৎকার, লাল কালারের, কিন্তু লাল কালারটা খুব একটা পাওয়া যায় না, বেশিরভাগ আকাশি কালার থাকে। একটা ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা লাল আকাশি দুইটা কালার আছে, আপনারা অর্ডার করতে পারেন। তো এটি একটি এয়ার ফিল্টার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাতাস যাওয়া আসার ব্যবস্থা আছে। এবং এই যে এই রাবারটি দুইটা রাবার আপনার নাকের যে দুইটা ফুটা আছে সেই ফুটাতে ঢুকিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। তাহলে হবে কি, আপনার সে শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করে দিবে। এটি একটি সাইলেন্সর, এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বলেও অনেকে জানে। এটি নাকের শব্দই না, নাকের পলিপাস যদি থাকে সেটার জন্য কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারেন। নাকের পলিপাস থেকে আপনাকে মুক্তি দিবে, যে কেউ ব্যবহার করতে পারবে। যেহেতু এটি একটি সাধারণ প্রোডাক্ট, সবাই ব্যবহার করতে পারবে, কারণ এটা আপনার গভীর ঘুমের জন্য কিন্তু অনেকে ব্যবহার করে। কারণ এটি যখন নাকের মধ্যে দিবেন, যাদের ঘুম হচ্ছে না, অনিদ্রা, তাদের জন্য কিন্তু এটি কার্যকর হবে। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।